হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আজকে আমি আমার সাইকেলটিকে সুন্দরভাবে ওয়াশ করব এবং সেটা ওয়াশ করার জন্য আমার ওয়াশরুমে ঢুকিয়ে নিয়েছি। ওয়াশরুমে খুব জায়গা কম, তবুও আমি আমার সাইকেলটি ভালোভাবে সুন্দর করে পরিষ্কার করেছি। এবং তোমরা যদি আমার সাইকেল কীভাবে পরিষ্কার করি সেই রিভিউ দেখতে চাও তাহলে কমেন্টে জানাতে পারো। এবং তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দাও। এবং আমি সাইকেলটি ধোয়ার পর আমি আমার বারান্দায় এনে রোদে একটু শুকাতে দিয়েছি। যদি ঠিকঠাক তুমি তোমার সাইকেলটাকে না শুকাও তাহলে কিন্তু চেইন ক্যাসেটের ভিতরে হাবের ভিতরে পানি জমে থাকবে, তখন কিন্তু তোমার সাইকেলটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো তোমরা যারা সবসময় সাইকেল পরিষ্কার করবা, পরিষ্কার করার পরে রোদে কিছুক্ষণ শুকিয়ে রাখবা, তাহলে আর তোমার সাইকেলে কোনো সমস্যা হবে না।